গত বছর একটি ছোট্ট বারে আমি তাকে প্রথম দেখেছিলাম। বারের বাইরে তুষারস্নাত খোলা আকাশের নিচে দাঁড়িয়ে 5 মিনিটের মতো আমি তাকে দেখেছিলাম। অবশ্যই সে এটা জানতেও পারিনি যে আমি তাকে মুগ্ধ নয়নে দেখছি। আমি এখনো মুহূর্তটাকে মনে করলে আমার ভাবনাগুলো স্পষ্ট স্মরণ করতে পারি। আমি দাঁড়িয়ে ভাবছিলাম আমার তার সাথে দেখা করতে হবে, তাকে ড্রিঙ্ক অফার করে আজ রাতেই তার নাম্বার আমাকে নিতে হবে। আমি জানতাম আমি ঠিক কি ভাবছি, আমি জানতাম সেই একজন, কিন্তু আমার কোনো আইডিয়া ছিল না আমি কিভাবে তাকে অ্যাপ্রোচ করব, অথবা কি বলে তাকে ইমপ্রেস করব। সে সো প্রিটি। আমি খুব ভয়ে ছিলাম না জানি কোনো ভুল করে ফেলি। ট্রাস্ট মি, আই ওয়াজ রিয়েলি অ্যাফ্রেড অফ স্ক্রুইং ইট ওয়াল আপ। What can I even say? She is so perfect, and I might need to spend the rest of my life for seeking her love.